অ্যান্ড্রয়েড মোবাইল কিংবা ট্যাবলেটের চার্জিং কানেক্টর আমরা খুব সহজেই চেঞ্জ করতে পারি। কখনো কি ভেবেছেন যে কোম্পানি যেভাবে চেঞ্জ করে সেম একইভাবে কি চার্জিং কানেক্টরটি পরিবর্তন করা সম্ভব? যখন চার্জিং কানেক্টর ড্যামেজ হয়ে যায় তখন আমরা চার্জিং কানেক্টর পরিবর্তন করি। প্রথমে হট গান দিয়ে চার্জিং কানেক্টর রিমুভ করে নিই, তারপর সোল্ডারিং আয়রন দিয়ে ফিক্স করি। আজ আমি আপনাদের দেখাবো যে চার্জিং কানেক্টর সোল্ডারিং আয়রন ছাড়াই কীভাবে পরিবর্তন করতে হয়। যখন আপনি চার্জিং কানেক্টর সোল্ডারিং আয়রন ছাড়াই পরিবর্তন করবেন তখন কেউ কখনো বুঝতেই পারবে না যে চার্জিং কানেক্টরটি পরিবর্তন করা হয়েছিল। কোম্পানি থেকে যেভাবে চার্জিং কানেক্টরটি ফিক্সড হয়ে এসেছিল ঠিক একইভাবে আপনিও ফিক্স করতে পারবেন। তার জন্য আমরা হট এয়ার গান দিয়ে চার্জিং কানেক্টর পরিবর্তন করব। চার্জিং কানেক্টর পরিবর্তন করার জন্য আমরা হট এয়ার গানকে কিভাবে ব্যবহার করব সে বিষয়ে কিছু কথা বলে নিই। হট এয়ার গানের টেম্পারেচার থাকবে 300, এর উপরে দেওয়া যাবে না। যদি 300 এর উপরে আমরা টেম্পারেচার দিই তখন চার্জিং কানেক্টরটি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে। এবং হট এয়ার গানের মুখটি অবশ্যই একটু বড় রাখবো। আর দেরি না করে চলেন ভিডিওটি দেখে নিই। ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কিভাবে চার্জিং কানেক্টর পরিবর্তন করতে হয়। প্লিজ সাবস্ক্রাইব আওয়ার ইউটিউব চ্যানেল অ্যান্ড ক্লিক দ্য বেল আইকন। স্যামসাং S3 মিনি এই মোবাইলটির চার্জিং কানেক্টর প্রবলেম হয়েছে। আমি এখন চেঞ্জ করব হট এয়ার গানের মাধ্যমে। কিভাবে চেঞ্জ করতে হয় আপনারা দেখবেন। যখন আমি হট এয়ার গানের মাধ্যমে চার্জিং কানেক্টরটি পরিবর্তন করব, পাশে থাকা ডিজিটাল মাইকটিরও কোনো প্রবলেম হবে না। অবশ্যই হট এয়ার গানের টেম্পারেচার 300 তার মধ্যে রাখার প্রয়োজন। 300 এর উপরে আমরা যদি টেম্পারেচার দিই তখন কানেক্টরটি ড্যামেজ হয়ে যাবে। পুরনো কানেক্টরটি রিমুভ করে সঙ্গে সঙ্গে আবার নতুন কানেক্টরটি এখানে ফিক্স করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে কানেক্টর চেঞ্জ করার পর একদম নতুনের মতন কোম্পানি থেকে যেভাবে ফিক্স হয়ে এসেছিল কানেক্টর ঠিক একইভাবে দেখতেন। কোনো টেকনিশিয়ান বা কোনো কাস্টমার কখনোই বুঝতে পারবে না যে কানেক্টরটি কখনো পরিবর্তন করা হয়েছিল। তো বন্ধুরা দেখতেই পাইলেন যে কিভাবে চার্জিং কানেক্টর পরিবর্তন করতে হয়। হট এয়ার গানের মাধ্যমে মাত্র 1 থেকে 2 মিনিটের মধ্যেই আমরা চার্জিং কানেক্টর পরিবর্তন করতে পারবো। এর চেয়ে আর সহজ অন্য কোনো পদ্ধতি আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা এইভাবে যে কোনো মোবাইল কিংবা ট্যাবলেটের চার্জিং কানেক্টর পরিবর্তন করতে পারবো মাত্র 1 থেকে 2 মিনিটের ভিতরে।